ভাইয়ের আইবুড়ো ভাত উপলক্ষে যদি কিছু ধরনের একটু স্পেশাল রেসিপি না তৈরি করি তাহলে কিভাবে হয়? তার জন্যই তো প্রথমেই দেখুন সাজাতে সুন্দর সুন্দর করে প্লেটে মিষ্টি সাজানো। তারপর এখানে ক্ষীরদোয়ার বাটি আছে, মিষ্টি টক ঝাল চাটনি আছে, চিকেন আছে, কাতলা মাছের কালিয়া, ডিম কারি, আলুর একটা তরকারি, তারপর ছিল মকা মাছের তরকারি, ডাল আর ভাজা তো ৫ জাতের ভাজা তো দিতেই হয়। তার জন্য বেগুন ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা। সাথে লেবু, টমেটো, পেঁয়াজ ও একটু শসা, তারপর জল। এই ছিল ফুল ভিডিওটা আমার ইউটিউবে